আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রাজমা কিচেন। আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। নতুন স্টাইলে চিকেন ম্যাগি মোমোস ফ্রাই। এই মোমোসটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নরমাল টেম্পারেচারে রাখা 2টা ডিম নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিব। এখানে আমি ডিম দিয়েছি যেহেতু বেশি পানি লাগবে না, আপনারা পানিটা অল্প পরিমাণ দিবেন, যতটুকু পরিমাণ লাগবে ঠিক ততটুকু। এখানে বেশি পরিমাণ পানি লাগবে না। আমার ময়দাটা মথা হয়ে গিয়েছে, এখন আমি 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি 1/2 কাপ পরিমাণ চিকেন কুচি। চিকেন গুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এর মধ্যে 1/2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ চিচিঙ্গা কুচি, আরো দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ আলু কুচি, দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা 1 প্যাকেট, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি একটি বাটির মধ্যে এগুলো উঠিয়ে ফেলবো। এই ফুডগুলোকে একে পাতিলের মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি বলক আসা পর্যন্ত ওয়েট করব। এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ফুটন্ত পানির মধ্যে 2 প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে 2 প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি, ম্যাগি নুডলসের মশলা। এখন আমি এর মধ্যে চিকেন ভাজাগুলো আর যে পুরটা করে রেখেছি এগুলা নুডলসের সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। তো আমার পুরটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য কিছু কাঁচামরিচ কুচি দিব, ঝালটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। তো আমার পুরটা রেডি হয়ে গেছে, এখন চুলাটা আমি অফ করে দিচ্ছি। তো আমি 10 মিনিট পর রেস্টে রাখা ময়দাগুলোকে আবার মুথে নিচ্ছি। এভাবে আমি লম্বা করে একটা রোল বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে লিচি কেটে নিব।
আমি একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন আমি রুটি বানিয়ে নিব পাতলা করে মোমোসের জন্য। এভাবে আমি পাতলা করে রুটি বানিয়ে নিব। তো আমি কয়েকটা রুটি নিয়েছি, এখন এর মধ্যে আমি পুর দিয়ে দিব। নুডলসের যে পুরটা বানিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো মোমোস বানিয়ে নিচ্ছি। আগে থেকে একটি পাতিলে আমি পানি ফুটতে দিয়েছি। এখন এর উপরে আমি একটি দিয়েছি, জালের উপরে আর একটা পাতলা একটা ন্যাকড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এর উপরে মোমোস গুলো দিয়ে দিচ্ছি স্টিম করার জন্য। মোমোস গুলো সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট লাগবে আমার সিদ্ধ হতে। আমার মোমোসটা স্টিম হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। এভাবে আমি সবগুলো মোমোস বানিয়ে নিব, স্টিম করে নিব। এখানে আমি আগে থেকে ময়দা আর পানি আর একটু লবণ দিয়ে একটা ডো গুলে নিয়েছি। ঠিক এরকম পাতলা একটা ডো গুলে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ব্রেড ক্রাম। এখন আমি স্টিম করা মোমোস গুলোকে এখানে চুবিয়ে নিচ্ছি। এখন আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিব। এগুলো এভাবে আমি সবগুলো করে তেলে ভেজে নিব। আগে থেকে আমি বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। এখন আমি এই তেলটা খুব একটা বেশি গরম হবে না, মিডিয়াম গরম হতে হবে। এবার আমি সবগুলো চিকেন ম্যাগি মোমোস ভেজে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে ফেলতেছি। তো এই হয়েছে আমার চিকেন মোমোস ফ্রাই। তো দেখতে পাচ্ছেন কত সহজে আমি চিকেন ম্যাগি মোমোস ফ্রাই করেছি। এই মোমোসটা খুবই সুস্বাদু, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুবই মজার। তো এটা আমি নতুন স্টাইলে ট্রাই করেছি, আর কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকে আর বেশি কিছু বলবো না, সবাইকে আল্লাহ হাফেজ।